কোন গাড়িটা নিবি? বাবা আমার পছন্দের গাড়িটা নাই তো। এই মানে এতগুলো গাড়ি আছে, একটা পছন্দ হচ্ছে না? আমি RS 200টা নেবো। RS 200? ওটা আবার কি রে? ওই গাড়িটা তো নেই, 7 দিন সময় লাগবে। অর্ডারটা দেন, বুকিং করে রাখি। মানে দাদু যদি 1 সপ্তাহের মধ্যে মরে যায় তাহলে ভালো গাড়িটা পাবোই না। বাবা আমি KTM ডিউকটা নেবো। এটা ভালো করে দেখালে, এতগুলো গাড়ি আছে, ভালো করে দেখালে। লোকজন দেখা দেখি নাই আমরা সবার সামনে প্রেস্টিজের গানা মেরে দিল। ম্যানেজার বাবু, ওই বোকাচোদাটাকে ভালো করে জিজ্ঞেস করো না। বাবু তুমি এই গাড়িটা নেবে? হ্যাঁ আমি এই গাড়িটাই নেবো। বেশ, কি কি করতে হবে তাড়াতাড়ি করে দাও, আমাকে যেন আর না আসতে হয়।